অসময়ে বৃষ্টি এসে খবর দিল, বেলপুকুরের ধারে মেঘ দাঁড়িয়ে আছে, তোমাকে ডাকছে। সবে আমার সঙ্গে পরিচয় হয়েছে, কিন্তু পাহাড় সমতল গাছপালা পশু পাখি কেউ জানে না, তো বৃষ্টি জানল কি করে? মাস দুই আগে বৃষ্টি, অপরাজিতা, মালঞ্জ বাহার এরা সবাই রাখি পরাতে এসেছিল, কিন্তু মেঘ আসেনি। কাজের ভিড়ে কাজ ফেলে যাই কি করে, আবার না গেলে বৃষ্টি যেহেতু জেনে গেছে তাই সারা পাড়া ভাসিয়ে দেবে। বৃষ্টিকে বললাম, আসছি, দাঁড়াতে বলো। কাজের হাত বাতলে ছুটলাম। রাস্তার বাঁক পেরিয়ে দূর থেকে মেঘকে দেখে মনের কোণে কি যেন উথাল পাথাল বাঁশি বেজে উঠল। এই যে একেবারে অন্য সাজ, এ তো আমি আগে কখনো দেখিনি। এই যে উদাস বাউল, তাহলে কি আমার রুক্ষ জীবন অধরা থেকে যাবে? কাছে গিয়ে বললাম, এই অসময়? কেন, তুমি কি ভেবেছিলে তোমার সময় আমাকে আসতে হবে? না, মানে হঠাৎ তো, তাই নিজেকে নিজের কাছে প্রস্তুত করতে পারিনি। নিজেকে নিজের অবস্থান বাঁচিয়ে এখানে আস্তে আস্তে আমার বুকের ভেতর কেমন যেন ধুকপুক ধুকপুক করছে। বুঝলাম, তার মানে আমাকে নিয়ে তুমি ভাবছো। তা তো ভাবছি, ভাবি। আমার রুক্ষ জীবনে তুমি তো প্রশান্তি। আকাশ পাড়া খিলখিল হাসি হাসলো মেঘ, বলল, আবার কাব্য করছো? আমি যে মাটির কাছাকাছি থাকতে ভালোবাসি, তোমাকে জড়িয়ে থাকতে চাই। আমিও একরাশ আবেগে বললাম, তাহলে এখানে আর না, এখানে আমার চেনা অচেনা বহু মানুষের যাতায়াত, এক্ষুনি কেউ দেখে ফেলবে, তখন ভীষণ কেলেঙ্কারি হয়ে যাবে। আবার খিলখিল করে হেসে ফেলল মেঘ, মনে হয় এক্ষুনি আমার হৃদয় জুড়ে বৃষ্টি হয়ে যাবে। দূরে দাঁড়িয়েছিল বৃষ্টি, গাছের পাতায় হাত বোলাতে বোলাতে সে আর চোখে আমাদের দেখছে। মেঘ বলল, সবাই দেখুক না, ক্ষতি কি? এ তো বয়সের ধর্ম, লুকিয়ে যত বেশি করব ততই অবৈধ স্বীকৃতি পাবে, তার চেয়েই ভালো। সারা আকাশ জুড়ে আমরা ছড়িয়ে পড়ব। আমার মাথায় কিছুই ঢুকছে না, ভেতরে ভেতরে খুব ঘেমে উঠছি। বললাম, আজ তোমার সাজ বড় মিষ্টি, মাঝে মাঝে এরকম অচেনা অজানা চেহারায় বেশ লাগে, তবে আজ থাক, হাতে সময় কম। একেবারে গা ঘেঁষে দাঁড়ালো, আরো মধুর হাসি ছড়িয়ে বলল, সে কি আমার হাতে অগাধ সময়, বলছে বৃষ্টিকে ফিরে যেতে বলে দি। আর চলো না, আজ আমি তোমার বাসায় যাব। শুনেই গলা শুকিয়ে উঠল, দূরে মনে হয় চেনা কেউ আসছে দেখা যাচ্ছে। না, আর দেরি করা ঠিক নয়, বললাম, আজ থাক, আমার হাতে আজ সত্যি খুব কাজ, পরে একদিন, প্লিজ কিছু মনে করো না। হাত নেড়ে পালিয়ে আস্তে আস্তে বললাম, মেঘকে বৃষ্টি হতে কিছুটা সময় দিতে হয়, সত্যি বলছি, ঠিক সময় ভিজব, আমরা দুজনে একসঙ্গে ভিজব, খুব ভিজব। দ্রুত আসার সময় পেছনে তাকায়নি, জানি মুখ ভারী করে মেঘ আরও জমলে আরও বেশি মিষ্টি লাগবে, বৃষ্টি হবে।